তো আমি একটি ছোট স্পিকারের মডেল তৈরি করে দেখবো, আবার সেটাতে এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করে গান চালিয়ে দেখবো যে সাউন্ড ক্রিয়েট হয় কিনা। তো চলো দেখা যাক। তো আমার কাছে লিথিয়াম ব্যাটারির মধ্যে আমি এই তামার তারটাকে পেঁচিয়ে নিচ্ছি। এই তামার তারটাকে পেঁচিয়ে আমরা কয়েল বানাচ্ছি, ভালো করে পেঁচিয়ে নিচ্ছি যাতে এদিক ওদিক যাতে না সরে যায়। তো আমার পেঁচানো হয়ে গেছে, এবার তারটাকে ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। তো ভেতর দিয়ে ঢুকিয়ে নেওয়ার পরে দুটো তার আমি বেরোবে, সেটা এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করব। তো ওকে ভালো করে পেঁচিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ পেঁচানো হয়ে গেছে। তো এই যে আমাদের কয়েল হলো রেডি হয়ে গেছে। এখন এটাকে এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করব। তো আমার এমপ্লিফায়ারের তারের সাথে এটাকে কানেক্ট করে দিচ্ছি। এখন এটাকে এই কাগজের মধ্যে আঠা টেপ দিয়ে আটকে দেবো, যাতে সাউন্ডটা ক্রিয়েট হয় আর আমাদের কানে এসে পৌঁছায়। কাগজটার মাধ্যমে কাগজ ভাইব্রেশন করবে আর সাউন্ড তৈরি হবে, সেটা আমরা শুনতে পাবো। তো ভালো করে টেপ দিয়ে কাগজের সাথে আটকে দিচ্ছি যাতে না নড়ে যায়। তো টেপ দিয়ে আটকানো হয়ে গেছে। এখন আমাদের কাছে চুম্বক আছে, চুম্বক, এই চুম্বকের মধ্যে এটিকে উপর করে রাখবো। চুম্বকের মধ্যে এটিকে উপর করে রাখবো, তবে এটা সাউন্ড শোনা যাবে। তো এখন আমি এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করে দিয়েছি। এখন আমি সামনে মাইক রাখবো, চুম্বকটা তলায় রেখে তারপর গান চালিয়ে দেখব। তো দেখতেই পাচ্ছ সাউন্ড কিন্তু বেরোচ্ছে। এটা ফেক নয়, এটা অরিজিনালি সাউন্ড বেরোচ্ছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি স্পিকারের গল্প করব, কারণ পুড়িয়ে দেবো। টেস্টিং আমাদের হয়ে গেছে, এখন ফুল সাউন্ড দিয়ে দিচ্ছি, দেখি স্পিকারের কী হয়। তো 3, 2, 1 গো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর এরকম এক্সপেরিমেন্ট দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।